সাজেকে আমি বাইক চালাচ্ছি। ওয়াও, ओ मैं तो दुपचिकपक तुम लुट-पुट गया गया मैं तो गया। কি জোস ওয়েদার। ওয়াও, ভালো লাগতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাফা এন্ড আজকের ব্লগটা আমি স্টার্ট করতেছি সাজেক থেকে, যেটা আমার একটা ড্রিম প্লেস ছিল। আমার মোটামুটি সব জায়গায় কম বেশি ঘোরা হয়েছে, বাট কখনো আমি সাজেকে আসিনি। এবার ফার্স্ট টাইম আসছি, তাও বাইক নিয়ে আসছি। এক্সপিরিয়েন্স সো ব্যাড, বিকজ এত জার্নি করতে হয়েছে বলার বাইরে। তো আসার পরে একটু ফ্রেশ হইলাম, ফ্রেশ হয়ে দেন লাঞ্চ করলাম। লাঞ্চ করে যে এখন ওয়েদারটা ভালো, তো ভাবলাম একটু ঘুরে আসা যাক আর কি। जमाना है दीवाना इसीलिए तूने न जाना तेरे लिए मैं काफी हूँ। देखो देखो ये जमाने से तक कर आते हो क्यों मासूम बनकर तेरे लिए मैं क्या ही हूँ। দেখো আমার পাশে একটা খুব সুন্দর একটা জায়গা আছে, যেটা নাই এতক্ষণ আমার মুড প্রচুর খারাপ ছিল, কজ আমি তেমন ঘুরতে ফিরতে কোনো কিছু করতে পারিনি। প্রচুর জার্নি করতে হয়েছে, এখানে অনেক কষ্ট খাবার। তো এই জার্নি করতে করতে ভালো লাগে না। अब तेरे बिना यहाँ मेरी सांसें जैसे बिना निंदिया এখন আমি একটা ভাঙ্গা রোডে চলে এসেছি। और तू ही मेरी दिल की रज़ाए तेरे আমাদের আসতে অনেক টাইম লাগছে, অনেক জার্নি করতে হয়েছে। সব মিলে টোটালি প্রচুর টায়ার্ড ছিলাম। এখন আসার পরে এখন ভালো ভালো। তো ना मारेगी दीवानगी मेरी ना मारेगी আমরা অনেকজন আসছি। হ্যাঁ, সো আছে না, কিছু মানুষ থাকে এমন যে আসার পরে প্রচুর টায়ার্ড হয়ে যায়, তো তারা রেস্ট নিচ্ছে। and আমি তো শাওয়ার নিয়ে লাঞ্চ করে দেন বের হয়ে গেছি। আর কত আর কত হ্যাঁ, তো এত জোস ওয়েদার। বের হওয়ার পরে মানে বাইক সাথে থাকলে বের হয়ে খুব মজা আছে আর কি। তো চলো একটু পিকচার তুলে। আসার সময় যত বেশি ক্রাউড দেখছিলাম, এখন আমি আসার পরে দেখি কি এত খালি, কেন হয়। है जिद किस बात की একটু উপর উঠি। कि मारेगी ज्यादा मुझे मौत से नाराजगी तेरी जानसार है जानसार